গ্রামের একটা ছেলে ছিল, নাম বাবলু। কিন্তু সবাই তাকে ডাকতো ওভার স্মার্ট বাবলু। কারণ সে এমন এমন কথা বলতো যে শুনলে মনে হতো সে সিনেমার হিরো। কিন্তু একদিন প্রেমিকার সামনে হিরোগিরি দেখাতে গিয়ে সে এমন একটা কাণ্ড করলো যেটা দেখে পুরো গ্রাম হাসতে হাসতে শেষ। শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের ঘটনাটা তোমাকে হাসতে হাসতে পাগল করে দিবে। গ্রামের বাজারের পাশে একটা ছোট্ট চায়ের দোকান ছিল। সেখানে প্রতিদিন গ্রামের সব ছেলে আড্ডা দিত, আর সেই আড্ডার সবচেয়ে বড় বক্তা ছিল বাবলু। বাবলু প্রতিদিন নতুন নতুন গল্প বানিয়ে বলতো। একদিন সে চায়ের কাপ হাতে নিয়ে বলল, মেয়েরা আমাকে দেখলেই একদম ক্রাশ খায়। এই কথা শুনে পাশে বসা লিটন চা খেতে খেতে হেসে ফেলল। সে বলল, পড়ে দেখলি ক্রাশ না, মানুষ রাস্তা চেঞ্জ করে। সবাই হো হো করে হাসতে লাগলো, কিন্তু বাবলু থামলো না। সে বলল, তোরা বুঝবি না, আমার মধ্যে হিরো ভাইব আছে। ঠিক তখনই রাস্তা দিয়ে গ্রামের সুন্দরী মেয়ে মৌ হেঁটে যাচ্ছিল। মৌকে দেখে বাবলুর মাথায় সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতে শুরু করলো। সে মনে মনে ভাবল, আজকে কিছু একটা করতেই হবে। বাবলু উঠে দাঁড়ালো। প্রথমে চুলে হাত দিল, তারপর শার্টের কলার উঠালো, তারপর স্লো মোশনে হাঁটতে শুরু করলো। পাশে বসা বন্ধুরা অবাক হয়ে তাকিয়ে আছে। একজন বলল, এইটা কি প্রেম করতে যাচ্ছে নাকি ইন্টারভিউ দিতে? বাবলু হাঁটতে হাঁটতে মৌয়ের সামনে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে খেয়াল করেনি রাস্তার পাশে একটা কলার খোসা পড়েছিল। তারপর যা হলো, ধপাস! বাবলু সোজা কাদার মধ্যে পড়ে গেল। তার সাদা জুতা কালো, হলুদ শার্ট বাদামি, আর মুখে কাদা ঢুকে এমন অবস্থা দেখে মনে হচ্ছিল কাদা থেকে নতুন মানুষ বের হয়েছে। পুরো বাজার একসাথে হেসে উঠল। একটা ছোট বাচ্চা পর্যন্ত বলল, মা দেখো, সুপারম্যান পড়ে গেছে। কিন্তু বাবলু এত সহজে হার মানার ছেলে না। সে উঠে দাঁড়িয়ে বলল, এটা ছিল আমার স্টান্ট। ঠিক তখনই পেছন থেকে একটা ছাগল এসে তার শার্ট কামড়ে ধরল। বাবলু চিৎকার দিয়ে দৌড় দিল, আরে কেউ বাঁচাও! ছাগল তার পিছনে, বন্ধুরা পিছনে, আর পুরো গ্রামের মানুষ হাসতে হাসতে পিছনে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে বাবলু হঠাৎ একটা বাঁশের সাথে ধাক্কা খেল, তারপর সোজা পুকুরে ঝাঁপা। বাবলু পুকুর থেকে উঠে বলল, আমি আসলে সাঁতার প্র্যাকটিস করতেছিলাম। এই কথা শুনে মৌ এত জোরে হাসলো যে দাঁড়িয়েই বসে পড়ল। আর লিটন বলল, এই গ্রামের ইতিহাসে এত বড় কমেডি আজকেই প্রথম দেখলাম।